হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমার লাঞ্চে রয়েছে ভাত, ঢ্যাঁড়সের তরকারি, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি, মুসুর ডাল, এটা হচ্ছে দই কাতলা, টেস্টি টেস্টি। আর এটা হচ্ছে দেখা যাচ্ছে না, টক দই চিনি দিয়ে রেখে দিয়েছি, খেতে খেতে গুলে যাবে, পরে নেড়ে নিয়ে খাবো। আর জলটা নিয়ে নিলাম। চলো তাহলে শুরু করি। দারুণ হয়েছে।
চিনিটা গুলে গেছে, সেই প্রথমে চিনি দিয়ে রেখেছেন, চিনিটা গুলে গেছে। আমার খাওয়া হয়ে গেল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে। তাহলে আজকের মতো এখানেই আসছি, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।